গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল এসপি লাইভলিড। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 9টা। আর এত সুন্দর একটা ওয়েদার আজকে, তাই আমি একদম চাটা নিয়ে সোজা ছাদে চলে এসেছি। আর এখন ছাদে বসে বসে চাটা খাচ্ছি আর ওয়েদারটা এনজয় করছি। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, এখন অবশ্য বৃষ্টিটা কমে গেছে। আর এদিকে দেখো এই তাল গাছটায় অনেক তাল ধরেছে। এটা আমাদেরই তাল গাছ, ছাদ থেকেই পারা যায় তালগুলো। আর সামনেই জন্মাষ্টমী আসছে, তো আমার চ্যানেলে অনেক তোমরা তালের রেসিপি দেখতে পাবে। আর এদিকে দেখো এই আমাদের বাড়ির পাশেই আগের দিন যে তোমাদের মন্দিরটা দেখালাম, তো এটা বললাম না তোমাদের, একদম আমাদের বাড়ির পাশেই, জানলা খুললেই দেখা যায়। আর ছাদ হচ্ছে আমার বাড়ির আমার সব থেকে প্রিয় একটা জায়গা। আর এবার আমি চলে গেছিলাম দুপুরে খেতে। আমার রান্না বান্না হয়ে গেছিলো। আর আজকে করেছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা, ডিমের ভুজিয়া আর পাঁপড়। তারপর আমি সন্ধ্যাবেলা এখানে চানা কিমা বানাচ্ছিলাম। তো এখানে আমি চানা আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। আর এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটোর। তো এবার তেলটা গরম হয়ে যাওয়া অবধি তারপরে আমি তেলের ওপর কিমাটাকে দিয়ে দেব, চিকেন কিমাটা দিয়ে দেওয়ার পরে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে, যাতে মাংসটা পুরো সেদ্ধ হয়ে যায়। এখন আমার মাংসটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্টটা অ্যাড করে দেবো। তারপরে এই মাংসটার সাথে ভালো মতো মিশিয়ে নেব, বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মাংসটার সাথে। আর এবার আমার দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেব, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। তো আবারও খুব ভালো মতো মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর এবার আমি চানাগুলো অ্যাড করে দেবো। তারপরে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর চানার সাথে বানিয়েছিলাম এখানে পরোটা। তো ওদিকে চানাটা হোক আর আমি এদিকে পরোটার জন্য আটা মেখে নিয়েছি, আটা না ময়দা। তো আমি এবার পরোটাগুলো বানিয়ে নিই যতক্ষণ ইয়েটা হচ্ছে, চানা মশলাটা। এখানে দেখো চানাটা হয়ে গেছে। এবার আমি অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।